এবার সোনিয়াকে দেখা যাবে পুরো বাড়িতে রাজ করে বেড়াবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফির জন্য নাটকের 941তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মনিকে দেখা যাবে সে এবার খেলার মাঠে যাবার জন্য প্রস্তুতি নিতে থাকবে এবং খেলার মাঠে যাবার জন্য যে ধরনের জার্সি পরতে হয় সেগুলো পরবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে সোনিয়া, এবং সোনিয়া বলবে, কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ? তখন মনি বলবে, আমি একটু বের হব, কারণ আজকে আমার খেলা রয়েছে। আর এই কথা শুনে সোনিয়া বলবে, এগুলো তুমি কি পরেছ? তখন মনি বলবে, এগুলো পরে আমি সবসময় খেলি। তখন সোনিয়া বলবে, দাঁড়াও, তুমি যাবার আগে তুমি যে এইগুলো পরে বাইরে বের হচ্ছ, এগুলো কি তুমি রুনাকে জানিয়ে তারপর বের হয়েছ? তখন মনি বলবে, আমি তাকে জানানোর প্রয়োজন মনে করিনি বলেই আমি জানাইনি, কারণ খালাম্মা ছোটোবেলা থেকেই দেখে এসেছে যে আমি এগুলো পরেই খেলতে যাচ্ছি এবং এখনও আমি এগুলো পরেই খেলতে যাই, সুতরাং আমি তাকে জানানোর প্রয়োজন মনে করি না। আর এই কথা শুনে সোনিয়াকে দেখা যাবে সে অপমানিত ফিল করবে, এবং মনি যখন ওখান থেকে চলে যাবে তখন সোনিয়া বলবে, আগে আমি তোর মাথাটা খেয়ে নেব, তারপর আমি বাড়ির যতগুলো লোক রয়েছে প্রত্যেকের মাথা খাবো। এইসব ভাবতে দেখা যাবে সোনিয়াকে। আর অন্যদিকে তুতুলকে রাস্তায় দেখে সাগর বলবে, কি ব্যাপার, তুমি এখন কোথায় যাচ্ছ? তখন তুতুল বলবে, আসলে গয়না বানানোর জন্য কিছু জিনিসপত্র কেনার দরকার, আর এর জন্যই আমি কিনতে যাচ্ছি। তখন সাগর বলবে, তুমি একা কিভাবে যাবে? আর যেহেতু এখন আর রিক্সা পাওয়া যাচ্ছে না, সেহেতু তোমাকে একা ছাড়াটা ঠিক হবে না, আমিও তোমার সাথে যাব। এই বলে সাগর এবং তুতুল দুজনকেই মার্কেটে যেতে দেখা যাবে। আর অন্যদিকে সোনিয়া জানতে পারবে যে সীতারা তাকে দু চোখে একদম সহ্যই করতে পারে না, এবং সীতারা অলরেডি রুনা ম্যামকে বলে দিয়েছে যে সোনিয়া যেন এই বাড়ি থেকে বিদায় হয়। আর এইসব জানতে পেরে এবার সোনিয়াকে দেখা যাবে সে সীতারা ম্যামের সাথে দেখা করবে, এবং সীতারাকে বলবে, কি ব্যাপার, আপনি নাকি আমাকে দু চোখে দেখতে পারেন না, এবং আপনি নাকি আমাকে বলেছেন রুনার কাছে যে আমি যেন এই বাড়ি থেকে বের হয়ে যাই। এই বলে সীতারার হাত ধরে পিছনে আটকে ফেলবে, এবং এক পর্যায়ে দেখা যাবে সীতারা অনেক ব্যথা পাবে, এবং সীতারা বলবে, হ্যাঁ আমি বলেছি, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমার খুব কষ্ট হচ্ছে, আমি আর কখনোই বলবো না। তখন সোনিয়া বলবে, আপনার এই কথাগুলো মনে থাকবে তো? নেক্সট টাইম যদি আপনি এই ধরনের কোনো কথা বলেন তাহলে আপনার কি হবে, আপনি তো বুঝতে পেরেছেন? তখন সীতারা বলবে, হ্যাঁ আমি ঘাত বুঝতে পেরেছি, দয়া করে এখন আমাকে ছেড়ে দাও। এই বলে কান্নাকাটি করতে দেখা যাবে সীতারাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফির জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।